আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর বন্ধুরা, আমরা এখানে একটি বাস্কেটটি নিয়ে নিলাম এবং বাস্কেটটি নিয়ে বের হয়ে গেলাম কিছু টয় ভেহিকেলস কালেক্ট করার জন্য। ওয়াও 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 বন্ধুরা, যেতে না যেতেই আমরা পেয়ে গিয়েছি অনেকগুলো টয় সরি অনেকগুলো টয় ভেহিকেলস। বাট ওয়াও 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 ওয়াও, সবগুলো টয় রয়েছে কাদা মাখানো। ওয়াও, আর এই সবগুলো টয়কে আমরা ক্লিনিং করব এবং ক্লিনিং করার পর আমরা পেয়ে যাবো এখানে কি কি টয় ভেহিকেলস রয়েছে। ওয়াও বন্ধুরা, এবং কি কি কালার রয়েছে। ওয়াও, এটার জন্য আমাদের সবগুলোকে বাস্কেটের ভিতরে ভরে নিলাম এবং চলে যাব আমরা একটি ক্লিনিং স্পটে। তারপর দেখা যাবে এখানে কি কি টয় ভেহিকেলস রয়েছে। বাহ বন্ধুরা, আমরা চলে এসেছি। বাহ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে খুব চমৎকার। ওয়াও ওয়াও, দিস ইজ ম্যাক্স ওয়ান। ওয়াও ওয়াও, দিস ইজ ট্রাক। ওয়াও wow, this is school bus. Wow, this is SK2. Wow, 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 বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব চমৎকার একটি মোটর বাইক। Wow, wow, this is army motorbike. Wow, colorfully. Wow, wow, আরো একটি motorbike. Wow. Wow, this is police car. Wow. Wow, this is white color. Wow, wow. Wow, বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আজকের যেগুলো কালেক্ট করেছি। ওয়াও, খুব চমৎকার এবং কালারফুল রয়েছে। ওয়াও, আসসালামু আলাইকুম।